মাইওয়ানের ফ্রিজ ভাই দেখেন কত বড় ফ্রিজ। হ্যাঁ আমাদের দেশীয় কোম্পানি, খুবই সুন্দর একটা ফ্রিজ। কত সিফটি? এটা 18 সিফটি একটা ফ্রিজ। 18 সিফটি। ডিপটা দেখেন ভাই অনেক বড়। উপরে হচ্ছে ডিপ। উপরে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল। আচ্ছা নিচে হচ্ছে নরমাল, একদম পকেট টকেট ডিমের খাসি সবকিছু কমপ্লিট। সবকিছু কমপ্লিট। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে? দাম চাচ্ছিলাম 16500 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা দিচ্ছে একদম 15500 না 15000। 15000 ফিক্সড 15000 টাকা। আচ্ছা পাশে একটা যে অল্টনে লাল খয়েরি, আপু আমাদের পছন্দের কালার, বিশাল বড় সাইজের ভাই, আপনার থেকে প্রায় এক হাত লম্বা। 20 সিফটি ফ্রিজ এটা। 20 সিফটি। হ্যাঁ। আর লিটার হিসেব করলে কত লিটার হয়? 380 লিটার হবে। 380 লিটার। তো ভিতরে দেখি। ডিপটা হচ্ছে উপরে। আচ্ছা উপরে ডিপ, কুয়াশা মারতেছে একদম লাইন দেওয়া আছে, লাইন দেওয়া আছে। আর নিচে হচ্ছে নরমাল। হ্যাঁ। ভিতরে ওই যে ফ্যান আছে, এটা ফ্যান সিস্টেম। আচ্ছা লাইট বাড়ি খাচ্ছে, ক্যামেরা লাইট বাড়ি দেখাচ্ছে, এমনি কিন্তু লাইট বাড়ি দেখা যাচ্ছে না। সাদা লাইট লাল লাল মনে হচ্ছে তো ফ্যানের কারণে লাইট বাড়ি খাচ্ছে, লাইট কিন্তু এমনি দেখা যাচ্ছে না, মানে ক্যামেরা দেখা যাচ্ছে লাইট। মানে যাদের বড় ফ্রিজ লাগবে রেস্টুরেন্ট টাইপের। আচ্ছা পকেট টকেট সবকিছু কমপ্লিট। সবকিছু কমপ্লিট। দাম কেমন ফ্রিজটা? 22000 টাকা দাম তো ছিল, ভাইয়ের ব্লগের জন্য একদম 20000 করে দিলাম। 20000 একদম 20000 টাকা। ফিক্স 20000 টাকা।